সম্মেলনে মাঝে বলেছিলেন গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমি বেগম খালেদা জিয়া ঘরে ফিরে যাব না। তাই করেছেন, তাই হয়েছে বাংলাদেশে। আমাদের খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে, স্বৈরাচারী এরশাদের পতন হয়েছে, গণতন্ত্র ফিরে এসেছে। আমার এই গণতন্ত্র ধ্বংস করার জন্য শেখ হাসিনা তাদেরকে এই সাজানো মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কারাগারে দিলেন, সাজা দিলেন। আজকে আমাদের বুঝতে হবে দেশের গভীর ষড়যন্ত্র হচ্ছে, বর্তমানে সরকারকে বুঝতে হবে দেশের গভীর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে গণতন্ত্র যেন না থাকে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা না হয়, এই দেশের বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত থেকে বাংলাদেশ থেকে বাঁচাতে হবে। দ্রুত নির্বাচন দিন। এই নির্বাচনের জন্য নির্বাচনের এসে রয়েছেন। এই নির্বাচনের বর্তমানে সরকারের জন্য নির্বাচনের জন্য বেগম খালেদাকে তারা লেগেছে। এই বর্তমানে সরকারের জন্য নির্বাচনের কাজে কিন্তু সহ ৩,০০০ নেতা কর্মী মৃত্যু হয়েছে, ৭ হত্যা করেছেন, খুন করেছেন। এই বর্তমানে সরকারের জন্য কিন্তু আমাদের ৫ই আগস্টের পূর্বে ছাত্র জনতা রাস্তায় করে তারা ভূমিকা গ্রহণ করে মৃত্যুবরণ করেছেন। আজকে যদি সরকার নির্বাচনে অবহেলা করেন তাহলে শহীদ রক্তের প্রতি নির্মাণিত হবে, এদেশের মানুষের সাথে নির্মাণিত হবে। আজকে আপনাদের জনগণের কাছে বুঝতে হবে দেশের গণতন্ত্র, এদেশের মানুষ কি চায়। সেখানে বলি সংস্কার করেন, সংস্কার শব্দটা একটি প্রচলিত নিয়মিত ব্যবস্থা। সংস্কার একটা ১০০০ বছরের ইতিহাসী, একদিনে বা ২ বছরে সংস্কার শেষ হয় না। যতদিন দেশ থাকবে, আইন থাকবে, শাসন থাকবে, ততদিন প্রয়োজনে রাষ্ট্রের সংস্কার হতে পারে। এই সংস্কারগুলো সংস্কারের থাকতে দিয়ে বিলম্ব না করে দেশের সত্য গণতন্ত্রের সত্য আইনের সাথে দেশ সত্তার সাথে নির্বাচন দিন, জনগণের ক্ষমতা জনগণকে ফিরে দিন। জনগণ প্রত্যাশা করে সরকার যারা আছেন আপনারা নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবেন, আইনের শাসন করবেন, দেশের নিরাপত্তাকে মাঝে হবে, ওই সরকার দেশের নিরাপত্তার জন্য মাঝে থাকবে। আপনারা বুঝতে পারেন